নমস্কার, আমি কেয়া ঘোষ। স্বযাপনের আমন্ত্রণে বর্ষাযাপন শীর্ষক অনুষ্ঠানে অংশ নিতে পেরে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। বর্ষা এবং বসন্ত কবিদের খুব প্রিয় ঋতু। স্বয়ং কবিগুরু বর্ষা নিয়ে সম্ভবত সবথেকে বেশি সংখ্যক গান রচনা করেছেন স্বয়ং। বর্ষার আবহ যেমন ঝিল্লির রব, দাদুরির ডাক, বিদ্যুতের ঝলক আর গুরু গুরু মেঘের গর্জন মানুষের মনে রোমান্টিকতার জন্ম দেয়। কিন্তু বর্ষা মানেই তো শুধু ভরভরাট নদী, শস্যপূর্ণ ক্ষেত আর রোমান্টিকতা নয়, তার একটা রূঢ় বাস্তব কঠিন দিকও আছে। কর্দমাক্ত পিচ্ছিল পথে ছাতা হাতে পথ চলা তো বর্ষার চিরন্তন চালচিত্র। কেউ বা দারিদ্রের ছিদ্র থেকে চুইয়ে পড়া বৃষ্টি ফোঁটায় খুঁজে পায় তার প্রিয়তমার দিঘির মতো জলে ভরা কাজল কালো আঁখি। আবার কোথাও বা নিত্য সাংসারিক কলহ নিগ্রহের ঝাঁজ কিছুটা শান্ত হয় বৃষ্টি ধারার স্পর্শে। আমার কবিতা কোলাজের তিনটি কবিতায় এই সব কিছুই খুঁজে পাওয়া যাবে। আমার প্রথম কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষা মঙ্গল কবিতার নির্বাচিত অংশ। ওই আসে ওই অতি ভৈরব হরষে জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে ঘন গৌরবে নব যৌবনা বরষা শ্যাম গম্ভীর সরসা গুরু গর্জনে নিপ মঞ্জরী শিহরে শিখি দম্পতি কে কাকল্লোলে বিহরে দিকবোধুচিত হরষা ঘন গৌরবে আসি উন্মদ বরষা। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা, দুলিছে পবনে সন সন বন বীথিকা গীতময় তরুলতিকা। শতেক যুগের কবি দলে মিলি আকাশে ধনিয়া তুলেছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা শত শত গীত মুখরিত বন বীথিকা। আমার দ্বিতীয় নিবেদন কবি বুদ্ধদেব বসু কবিতা বর্ষার দিন। সকাল থেকেই বৃষ্টির পালা শুরু, আকাশ হারানো আধার জড়ানো দিন। আজকেই যেন শ্রাবণ করেছে পণ, শোধ করে দেবে বৈশাখী সব ঋণ। পথের পাথরে উঠছে জলের ধোয়া, উঁচু গাছগুলি মাথা নিচু করে চুপ। বস্তু গলিত তরলিত এই দিনে সেই ভালো হয় সব যদি যায় খোয়া। তবু নটা বাজে, তবু ছাতা হাতে নিয়ে ট্রামে চড়ে বসে আপিসের অভিসারে কেরানি কীর্ণ খাঁচার রন্ধ্র দিয়ে থেকে থেকে লাগে সিক্ত কোমল ছোঁয়া। দিন শেষ হয় বৃষ্টি শেষের নেশা, নিষ্ক্রিয় মেঘে এখনো থমকি আছে ক্ষণিক হলুদ সবুজ সোনায় মেশা। অলিক সন্ধ্যা পুনর্বর্ষণ যাচ্ছে মৃদু ভঙ্গিতে আধিক দুয়ার ধরে দাঁড়িয়ে আছে সে রঙিন শাড়িটি পরে। মাথার উপরে আধিক ঘোমটা টানা, আধিক ফেরানো মুক্তি আড়াল করে হৃদয়ের উপর কিছু নেই, কিছু নেই, নেই বেলফুল রজনীগন্ধা জুঁই। চুপ করে শুধু চেয়ে থাকি তার মুখে, চোখ দিয়ে শুধু কালো চোখ দুটি ছুঁই। চিরন্তনীর অলক্ষ্য অভিসার পার হয়ে এসে তুচ্ছের বঞ্চনা বলে কানে কানে আমার অঙ্গীকার। ভুলব না আমি, কোনোদিন ভুলব না।
আবার তৃতীয় এবং শেষ নিবেদন কবি কৃষ্ণা বসুর কবিতা ঘরা বর্ষার গান। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে, রুক্ষ গেরুস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহকূট খর বাতাস আজকে কিছু কম, বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের উপর বুকের উপর ও বৃষ্টি তুই পড়, বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে, বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ আকাশ জুড়ে বঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ, বৃষ্টি এসে উঠোন ভাষায় বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসু মতির ঠোঁট দোখানে ফাটে, ফাটা ঠোঁটের অসুখ থেকে সদ্য সারে নাড়ি, বৃষ্টি এমন ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি ও মেয়ে আর বৃষ্টি জলে অমন ভিজোনা, কি ভিজব কি জ্বালা পোড়ার জীবন যাতনা, ভিজে কি আর চোখ সারে গা, ভেজার আছে কি গত জন্মের পরজন্মের সারা জন্মের ঝি, তবু বৃষ্টি আয়না মানিক বৃষ্টি জীবন ছেঁচা, অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী পেঁচা, নবীন মেঘে বৃষ্টি এলো বৃষ্টি জীবন জুড়ে, নারী জন্মে জম্বু দ্বীপে কেবল গেছি পুড়ে, বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। ধন্যবাদ।